হাই, আমি সিমি আর আপনারা দেখছেন সিমি ফ্যাশন। আজকে আমি পিকোর একটা ভিডিও করে দেখাবো। যে লকটার মাধ্যমে পিকো করব সেইটাই আমি দেখাবো। লকটা আমি পাল্টে নিচ্ছি। তো আমার এইখানে একটু লাইটের প্রবলেম হচ্ছে, যার জন্য অসুবিধা হচ্ছে। তো এইটার মাধ্যমে আমি পিকোটা করে দেখাবো। তো লকটাকে আমি ভালো করে সেট করে নিচ্ছি। সেট করার পর মেন ফেব্রিকটা আমি কিভাবে ভাঁজ করে সেলাই করব সেইটাই দেখাবো। তো সেট করা হয়ে গেছে, আমি সূচে সুতো পরাবো। সুতো পরানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার সেলাইয়ের লেন্থ এবং কীরকম সেলাইটা হবে সেইটাই আমি সেট করব। তো এটা সিতে দিতে হবে সিলেক্টর, আর সেলাইয়ের লেন্থ কতটা হবে সেইটা। দুটো সেট করা হয়ে গেছে। এবার যে কাপড়টাই আমি পিকো করব সেইটাই দেখাচ্ছি। আমার কাপড়টা খুবই পাতলা, যার জন্য একটু অসুবিধা হবে। আশা করছি আপনারা সবাই বুঝতে পারবেন। তো কাপড়টার যেখানটায় পিকো করব সেখানে কোনো রকম সুতো আর একটু টেঁড়া বেঁকা থাকলে সেটাকে সিধে করে কেটে নিতে হবে। তো আমার কাপড়ের ধারটা মোটামুটি ঠিকই আছে, তাও হালকাভাবে আমি কেটে নিচ্ছি, কারণ সেলাই করার সময় সুতোগুলো অনেক সময় আটকে যায়, যার জন্য সেলাই করতে খুবই অসুবিধা হয়। তো এইভাবে কেটে নেব। কেটে নেওয়ার পর সেলাইটা শুরু করব। যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অল সেট করে নেবেন, তাহলে আমার ভিডিও সবার আগে আপনার কাছে আসবে। কাপড়টাকে আমার কাটা হয়ে গেছে, হালকা সুতো বেরিয়ে আছে, তার জন্য আশা করছি কোনো রকম অসুবিধা হবে না। এবার এটাকে ফোল্ড করে নিতে হবে। দুটো ফোল্ড করে নিয়ে মেশিনে দিয়ে সেলাই করব। তো পুরোটাই এরকমই হালকাভাবে ফোল্ড করা থাকবে। সূচটা ঢুকিয়ে সুতোটা বের করে হালকাভাবে টেনে নেব, যাতে জড়িয়ে না যায়, কারণ অনেক সময় ভেতরেই সুতোটা জড়িয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন যে কিভাবে কাপড়টা লকটায় আটকে দেওয়া হলো। তো এবার স্টার্ট করব সেলাই করা। স্টার্ট হয়ে গেছে। তো সূচটা দেখতেই পাচ্ছেন কিভাবে ঘুরছে। তো এইভাবেই পুরোটা সেলাই করব। আবার বলছি, যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশের বেল নোটিফিকেশনটি অল সেট করে নেবেন, যাতে আমার পরের ভিডিও সবার আগে আপনাদের কাছে আসে। এইভাবেই আমি ফিনিশ করব। তো শেষ হয়ে এসছে, আর একটু এখানে সুতোর একটু প্রবলেম হচ্ছে, যার জন্য মনে হচ্ছে জড়িয়ে যাবে, কিন্তু এটাকে হালকা ফোল্ড করে নিয়ে একটু সামনের দিক থেকে টেনে নিতে হবে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। আর আমার ভিডিওতে কোথাও যদি অসুবিধা হয় বুঝতে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবেন।